cut. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সো ওয়েলকাম টু নিউ ভিডিও। তো গাইস, আজকে আমরা গুগল ফান করব। গুগল ট্রান্সলেট ফান নিয়ে একটা অনেক মজার একটা ফানি ভিডিও বানাতে চলেছি। তো গাইস, আমরা এখানে আজ কোনো ট্রান্সলেটের ভিডিও করব না। আমরা কোনো কিছু ট্রান্সলেট বের করব না। আপনারা ইতিমধ্যে ভাবতেছিলাম যে আমরা ট্রান্সলেটের ভিডিও করব, কিন্তু আমরা এরকম কিছু করব না। আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে মজা করব। মানে আমরা এখানে বিভিন্ন জিনিস লিখবো, এটা মানে এটা সাউন্ড বের করব এখানে। Welcome to new video. এখানে আমরা অনেক কিছু লিখবো, দাঁড়ান। লিখলাম ডিজে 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 DJ, DJ, DJ. দেখছেন গাইস, কি মজা লাগলো শুনতে। আরো অনেক কিছু লিখতেছি গাইস, এরকম লিখলাম। দেখেন, এগুলো শুনতে অনেক মজা লাগে। গাইস, আপনাদের নিশ্চয়ই মজা লাগতেছে অনেক। এখন আমি কিছু লিখবো, মানে কোনো লিখবো। ইউটিউবার, Ryan the YouTuber. Ryan the YouTuber. Ryan the YouTuber. এখন আমি লিখলাম রায়ান। আমি কিছু মজার কিছু লিখবো। রায়ান গাইস, আমি নিজেকে নিয়ে লিখতেছি। Raiyan Murika. গাইস, আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য আমি নিজেকেই লিখতেছি। তারপর আমি আরো গাইস, কি মজার জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা লিখবো youtube.com। YouTube.com. আমরা আরো কিছু লিখবো। লা লিখবো। La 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 la. তারপর গাইস, আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে রাইয়ান চৌধুরী। Ryan Chowdhury. চৌধুরী এটা হচ্ছে বিদেশে চৌধুরী বলে, কিন্তু এটা বাঙালিতে চৌধুরী বলে। তো গাইস, আপনাদেরকে কিছু বলি। Welcome guys. Welcome guys To new video. হয়ে গেছে গাইস, To new video. তো গাইস, এখানে মজা শেষ না। আমরা আরো কিছু করার চেষ্টা করতেছি। আমরা লিখি দেবো, অনেকগুলা। এখন গাইস আপনাদের অবশ্যই অনেক মজা লেগেছে ভিডিওটি ফানি লাগলে অবশ্যই একটি লাইক এন্ড শেয়ার করে দিয়েন। Like and share. এবং আপনাদের কাছে ভিডিওটি কতটা ফানি লাগলো তা অবশ্যই কমেন্ট করে দিয়েন। কমেন্ট বলে এখানে। এবং আপনারা যা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। Subscribe. এবং প্রেস দ্য বেল আইকন। Press the bell icon. গাইস, আপনাদের অবশ্যই এগুলো অনেক মজা লেগেছে। তো গাইস, আমি এখন নিজের মুখে বলতেছি যে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো সেটা লাইক করে দিবেন। এবং পাশে আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। Bye bye.